অনেকেই সর্দি কাশির জন্য ম্যাজিক পুটলির ব্যাপারে জানেন না। জেনে নিন এই ম্যাজিক পুটলি কিভাবে সর্দি কাশি নাক বন্ধ হওয়া সব কিছুর জন্য ম্যাজিকের মতো কাজ করে। শুধু দরকার তিনটি উপকরণ: জোয়ান, কালো জিরে আর কয়েক টুকরো রসুন। একটা কড়াইতে হালকা ড্রাই রোস্ট করে সেটাকে নরম পরিষ্কার সুতির কাপড়ে পুটলি বানিয়ে কিছু সময় পর পর নাকে টানুন। খুব ছোট বাচ্চা হলে বালিশের পাশে রেখে দিন, দেখবেন খুব তাড়াতাড়ি রিলিফ পাবেন। এরকম আরও ভিডিও পেতে আমাকে ফলো করুন।